আসসালামু আলাইকুম। দিস ইজ হাওলাদার সরফত। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের প্রথম ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। কথা দিয়েছিলাম আমরা বেসিক টু অ্যাডভান্স মাইক্রোসফট অফিসের ওয়ার্ড ডকুমেন্ট, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল প্রত্যেকটি ভিন্ন ভিন্নভাবে কোর্স রেডি করব। তো আজকে থেকেই আমাদের শুরু হচ্ছে প্রথম কোর্স এবং সম্পূর্ণ বেসিকলি আমরা কিভাবে শুরু করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন ডেস্কটপ স্ক্রিনে আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আমার ডিসপ্লেটা এরকমের আসবে। এখন আপনি কিন্তু এখানে মাইক্রোসফটের কোনো শাখা আপনি দেখতে পাচ্ছেন না, মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট অথবা মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট কিছুই কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, আমার টাস্ক বারে দেখা যাচ্ছে যে একটি ওয়ার্ড ডকুমেন্ট আছে, কিন্তু আপনারা এখানে কিভাবে আনবেন? এখানে আনার জন্য আপনারা চাইলে এখানে সার্চ বার থেকে সরাসরি ওপেন করতে পারেন। এখানে ক্লিক করলেই আমি দেখাচ্ছি, ক্লিক করলেই কিন্তু আপনার ওইটা ওপেন হয়ে গেছে ওয়ার্ড ডকুমেন্ট। সময় নেবে। এখান থেকে না এনে যদি অন্য কোনোভাবে আপনি আনতে চান বা আপনার সরাসরি ডিসপ্লেতে আপনি নিয়ে আসতে চান, তাহলে আপনার যেতে হবে এখানটায় স্টার্ট বাটনে। আসার পরে আপনি এখানে দেখতে পারবেন, এখানে এই যে আপনার সব সফটওয়্যারগুলো এখানে আসবে। এখান থেকে আপনি ওয়ার্ড ডকুমেন্টটাকে মাউসের বাম পাশের বাটন, লেফট বাটন চেপে ধরে নিয়ে আসবেন ডিসপ্লেতে। আসার পরে এখানে রেখে দেবেন। চলে এসেছে আপনার ওয়ার্ড ডকুমেন্ট। তো আসার পরে আপনি সাধারণত জেনে থাকবেন যে আমাদের টাস্ক বারের ভিতরে যেগুলো আছে এগুলোকে আমরা এক ক্লিকে ওপেন করতে পারি, কিন্তু টাস্ক বারের বাইরে যেগুলো আছে এগুলো আমরা এক ক্লিকে ওপেন করতে পারি না। এজন্য আমাদের বাম পাশে দুইটা ক্লিক করতে হয়, অথবা রাইট বাটনে একটা ক্লিক করার পরে ওপেন অপশনটা ক্লিক করতে হয়। এখানে আপনি ওপেন করতে পারেন। একটু সময় নিচ্ছে, অবশ্যই সময় নেবে। এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, অথবা আপনি এখানে বাম পাশে দুইটা ক্লিক দিতে পারেন, ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখন আমার এটা যেহেতু মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট 2013, তো এখানে অনলাইন টেমপ্লেট সিস্টেম আছে। আপনি এখানে অনেক কিছু সার্চ করে আনতে পারেন। হ্যাঁ, আপনি কোশ্চেন, সার্টিফিকেট, অ্যাডমিশন পেপার, এরকম অনেক আপনি ব্যবহার করতে পারেন। তো আপনি চাইলে এখান থেকে একটা যে ডিজাইন করা আছে এখান থেকে আপনি একটা কাজ করতে পারেন। এটার উপর যদি আপনি ক্লিক দেন, এখানে ক্রিয়েট, একটু সময় নেবে, অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, জন্য যেহেতু এটা অনলাইন টেমপ্লেট। এখন আপনি দেখতে পারবেন এখানে আপনার অটোমেটিকলি ক্রিয়েট করা চলে এসেছে টেমপ্লেট। এখান থেকে এটাকে কেটে দিয়ে এরপরে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে শো করছে। কিন্তু আমাদের আপাতত অনলাইনটা আমরা ট্রাই করব না, আমরা ভবিষ্যতে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এখন আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি, ডন্ট সেভ। আমরা আবার মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন করতে যাচ্ছি। ওপেন করার পরে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ, সাদা পেজ, এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আপনার যেটা করতে হবে, আপনি এখানে ক্লোজ করে দিতে পারেন, অথবা এখানে ক্লোজ বাটনে বাম পাশে ক্লিক করতে পারেন। চলে গেছে। আপনি একটা ব্ল্যাঙ্ক পেজ এখান থেকে নেবেন, সাদা পেজ। নেওয়ার পরে আমরা চলে আসলাম মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে। তো এখানে আসার পরে আমরা যা দেখতে পাচ্ছি, এই যে এইখানে যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি এই জায়গাটা যা দেখতে পাচ্ছেন, এখানে সেভ করতে হয়। আপনি কোনো কিছু লেখার পরে আপনাকে এখানে সেভ করতে হবে। এরপর আপনি চাইলে আরো অন্য অন্য জায়গা, যেভাবে এই যে পেজটা আপনার আছে, এখানে আপনি কিছু লেখার পরে, মনে করেন এখানে কিছু লিখছেন, লেখার পরে আপনাকে সরাসরি সেভে যেতে হবে, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত ওটাকে সেভ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ওটা কম্পিউটারের ডিটেলস হিসেবে থাকলো না, বা ওটা আপনার ডিলিট হয়ে যেতে পারে। আপনার ল্যাপটপ বা কম্পিউটার যদি ওই অবস্থায় বন্ধ হয়ে যায়, ওটা ডিলিট হয়ে যাবে, আপনি ওটা কোথাও খুঁজে পাবেন না। তো এরপরে যদি আমরা আসি হোমে আসার পরে আমাদের এখানে অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু ফন্ট আছে, এখান থেকে আপনি সরাসরি ক্লিক করে দিতে পারেন। এরপরে যেটা করতে হবে, আপনার এখানে পাস্ট একটা অপশন আছে। আপনি কিছু কপি করে ওইখানে আপনি যদি রাখেন, ধরেন আমি কিছু লিখলাম,
আমার সোনার আমার কিবোর্ডটা একটু শক্ত হচ্ছে বাংলা। তো এটাকে আমি কিছু লেখার পরে এটাকে আমি কপি করে দিলাম, রাইট বাটন ক্লিক করার পরে কপি করলাম। আরও একটি সিস্টেমে অবশ্যই শর্টকাটগুলো যখন দেখাবো তখন আপনাদের বিস্তারিত শেখাবো ইনশাআল্লাহ। প্রথম ক্লাসে বেশি কিছু শিখবো না। এরপরে আমরা যা করব সেটা হলো এটাকে আমি কপি করার পরে এর আগে কিন্তু এখানে এটা লাল বা এখন যে হালকা লাইটিং দেখা যাচ্ছে, লাইটিংটা ছিল না। এখন যদি আমি এখানে ক্লিক করি, যেহেতু আমার এখানে আছে, আমি চাইলে এটাকে নিচে কোথাও পাস্ট করতে পারি। আমি যেখানে আমার এটাকে রাখবো আইকনটাকে, সেখানে কিন্তু এটা হবে। তো এই জন্য আমাকে পাস্ট করার জন্য আমি চাইলে এখান থেকে পাস্ট করে নিতে পারি। এখানে ক্লিক দেওয়া মাত্রই আপনারা দেখতে পারবেন অটোমেটিকলি এখানে পাস্ট হয়ে যাবে। ক্লিক দেই, চলে এসেছে। আমি যেটাকে কপি করে রেখেছিলাম সেটা এখানে পাস্ট হয়ে এসেছে। তো এটা হচ্ছে পাস্ট বাটন। এরপর হচ্ছে কাট বাটন, দেখতে পাচ্ছেন কাট। এটা দিয়ে আপনি একসাথে আমার সোনার বাংলা ভালো বাসি। তো আমি এখন চাচ্ছি এই তোমায় এতটুকু আমি ডিলিট করে ফেলবো। আমরা কিবোর্ড থেকে ডিলিট করতে পারি, তারপরে সফটওয়্যার যদি আপনার কখনো কিবোর্ডে কাজ না করে বা সমস্যা হয়, তখন এই সমস্যাগুলো আপনি ব্যবহার করতে পারেন। মানে কাট দিলে অটোমেটিকলি চলে গেছে। এখন কথা হলো আপনি এটা কাট দিতে চান নাই, ভুলবশত আপনার একটা কাট হয়ে গেছে, তখন আপনি কি করবেন? তখন আপনাকে যা করতে হবে সেটা হলো এই যে জায়গা একটা আন্ডো একটা রেডো, আপনি সরাসরি এখান থেকে আন্ডো করে দেবেন। আপনার তোমারটা কিন্তু আবার চলে এসেছে, কিন্তু আপনার তোমারটা দরকার নেই, আপনি আবার রেডো করে দিতে পারেন। এখান থেকে রেডো করা মাত্রই ওটা আবার চলে যাবে। তো এই দুইটা বিষয় আমাদের জানতে হবে, যে সাধারণত এটা হয়েছে আন্ডো, এটা দিলে আপনার ভুলে ডিলিট হওয়া যাওয়ার শব্দগুলো চলে আসবে। এটা হয়েছে রেডো, এটা দিলে আপনার ডিলিট হয়ে করেছিলেন কিন্তু ওইটাকে আবার এনেছেন আর রাখতে চাচ্ছেন না, তাহলে ওটা দিলে ওটা চলে যাবে। তো আচ্ছা, যাই হোক, এরপর বুঝে নেবেন আশা করি। এটা আন্ডো বাটন, এটা রেডো বাটন, এটা সেভ বাটন। কাট চলে গেল। এখন হলো কপি। কপি আসলে কি? আমরা সাধারণত যারা মোবাইল চালাই বা কম্পিউটার সম্পর্কে মোটামুটি ধারণা রাখি, তারা এই কপিগুলোকে স্পষ্টভাবে বোঝার চেষ্টা করি, বা আমরা কপি পাস্ট করে বা একজনের লেখা আর একজনে কপি করে সেটাকে ছেড়ে দিতে চায় বা ছাড়ে। অনেক সময় দেখা যায় যে অনেকগুলো লেখা একসাথে কপি করে ওটাকে আপনি অন্য একটা মাইক্রোসফট অফিসে, যেমন আমি ফাইল থেকে আপনাকে দেখাচ্ছি, আমার অনেক এখানে কিছু লেখা আছে, এই যে এখানে পিডিএফ আছে। আমি এখান থেকে যদি আরেকটা ওপেন করে নেই, একটু সময় নেবে অবশ্যই। এই যে এখানে কিন্তু অনেক অনেক কিছু আছে, আপনি চাইলে এগুলোকে কপি করে আমি কপি করে নিলাম, অথবা ম্যানুয়ালি কপি করে দেখালাম। কপি করার পরে এটাকে মিনিমাইজ করে আমি চাইলে এখানে কিন্তু নিয়ে আসতে পারি। চলে এসেছে, দেখছেন? অনেকগুলো লেখা, এগুলো আপনি বারবার বিভিন্ন ফোল্ডারে কিভাবে করবেন, বিভিন্ন পিডিএফ আপনি কিভাবে লিখবেন, এই কারণে যেটা করতে হবে আপনি সরাসরি কপি পাস্ট করতে পারেন। তো এই জন্য আপনার এটাকে যদি আপনি কপি করতে চান, এই জন্য আপনাকে এখানে একটা কপি বাটন দিয়ে দেওয়া হয়েছে। আপনি কপি করে ফেলেছেন, এখন আপনি চাইলে এটাকে ডিলিট করে দিয়েছেন। এখন এটা আবার এখানে আনবেন, কপি অলরেডি আপনি করেছেন এখান থেকে। এখন আপনাকে এই যে পাস্ট বাটন, অথবা আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপতে হবে। আমি এখান থেকে দেখাচ্ছি, যেহেতু আমরা এখনো পর্যন্ত কিবোর্ডের শর্টকাটে যাই নাই। চলে এসেছে, দেখতে পেরেছেন অলরেডি এখানে চলে এসেছে। তো চলে আসার পরে আমরা এবার বুঝতে পারলাম যে আমাদের কপির কাজটা কি। এবারে এখানে আর একটা কাজ আছে, ফরম্যাট প্রিন্টার। এটা আমরা পরে একটু অ্যাডভান্স লেভেলে শিখবো ইনশাল্লাহ। এখন বেসিক শিখতেছি, বেসিক শিখবো। এখন এখানে আসার পরে আপনি দেখতে পারবেন ফন্ট। আমার বর্তমানে কি ফন্টে আছে? নির্মালা ইউআই, সাইজ আছে 11 নম্বর।
বোল্ড করা নেই, ইটালিয়ান করা নেই, আন্ডারলাইন করা নেই, এরপরে আরও এক্স ওয়াই এক্স স্কোয়ার বা এক্স 2 দেওয়া নেই। তো এই জন্য আমাকে এগুলো জানতে হবে আগে। আজকে আমরা শুধু এতটুকুই জানলাম যে আসলে আমাদের হোমবারে আসার পরে প্রথম যে জায়গাটা থাকে, ফ্ল্যাটটা থাকে, ওই ফ্ল্যাটে আমরা কি শিখতে পারি। তো সময় যেহেতু ভিডিও দীর্ঘায়িত করব না, তো আজকে ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত, আগামী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের সুস্থতা দান করুক, এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখে ভবিষ্যতে কাজ করার জন্য কিছু একটা চিন্তা ভাবনা করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।